আজ কি থেকে শুরু করব জানি না, তবে সবটা যেন কেমন গলিয়ে যাচ্ছে আমার। দেখতে মস্ত সাহসী হলেও ভীষণ ইমোশনাল আমি কোথাও যেন একটা। একটু দমকা হাওয়া লাগলেই থমকে যাই, সংখ্যা দেখলেই পালিয়ে যাই, মনে হয় এই বুঝি আবার অঙ্ক খাতা খুলে বসতে হবে আমাকে। না না, তবে অনেক কষ্টে এই তারিখটা কিন্তু আমাকে মনে রাখতে হয়েছে, মানে 14ই অক্টোবর, যেদিন রাজবাড়িতে প্রথম দেখেছিলাম তোমায়। সেদিন দশমী ছিল, বিদায় বেলায় হঠাৎ দেখা তোমার আর আমার। আমি দূর থেকেই তোমায় দেখলাম, তারপরে পহলি নজর মে কেসা প্যার হো গয়া। এরপর ফেসবুকে অনেক কষ্টে খুঁজে পেলাম, তারপরে হাই হ্যালো এই আর কি। তবে তোমার রেসপন্স পেতে আমায় বেশ বেগ পেতে হয়েছিল। ধীরে ধীরে আমাদের মাঝের কথা বাড়তে থাকে, ঠিক যেন ওই শীতকালের রাতের মতো, একবার শুরু হলে শেষ হতেই চায় না। না, আমি যে চাইতাম তা নয়, তবে তবে ঝগড়া খুনসুটি প্রতিটা সম্পর্কের অঙ্গ, সো আমাদেরও বিষয়টা একই ছিল। এই দেখেছ, আমার পরিচয়টাই দিলাম না, আমি অঙ্কুশ, একটু অগোছালো, অনেকটা খামখেয়ালি, আর যাকে নিয়ে আমি এতগুলো কথা বলছি সে হলেন আমার উনি, মানে পিয়ালি। আমার থেকেও অনেক বেশি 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 রাগি, ভীষণ আগলে রাখে আর ভীষণ আদুরে। আমাদের রাগ অভিমানটা হলো বৃষ্টির দিনের ওই মাটির ভাড়ে চায়ের মতো, যেটা না হলে চলেই না। আর এই 6 বছরে নেই নেই করে 6 লক্ষবার হয়তো আমাদের রাগারাগি হয়েছে। আমি রাগ করে ফোন কেটে দিয়েছি, কিন্তু অফিসে আসার সময় যাকে আমার বাইকের পেছনে না চড়ালে আমার ঠিক শান্তি হয় না, সেই হলো পিয়ালি। আর দিন কয়েক বাদে আমাদের সম্পর্কটা পূর্ণতা পাচ্ছে। ভীষণ চাপের ছিল সেদিন, যেদিন যেদিন সকলে আমাদের বিষয়টা জানলো, সে কত যুদ্ধ, কিন্তু তুমি তুমি কিভাবে যে সামলে নাও সবটা বুঝতে পারলাম না। প্রথম দিনও তোমার ওপরে আস্থা ছিল, আর আগামী সহস্র বসন্তও তোমার ওপরে আমার আস্থা থাকবে। বাবা মা বলে একটা বিয়ে হলো 7 জন্মের সম্পর্ক, বাট আই বিলিভ যে আমাদের মধ্যে সম্পর্কটা 7 জন্মেই শুধু সীমাবদ্ধ থাকবে না, একে অপরের সাথে হেঁটে যাব সহস্র বসন্ত। Oh.
দিশে বিয়পিবা হিয়াতে থিতা পিলবল শুনাচোন ৰোৱা কিছু সময় আছে বহু কথা ক'বলৈ কিছু কথা প্ৰেমৰ ভাষা হাঁচি থোৱা বহু আগৰে পৰা অনুমতি হ'লে তোমাৰ উঠি যাব মোৰ মনৰে পৰা শৰতৰ প্ৰতি দুন্দিয়া তোমাৰে তোমাৰ হাঁহিতে জীৱন এহেজাৰ সপোন অনুভৱীয়া তোমাৰেই হৰণ জোনাকী সন্ধিয়াৰ হেনে খাই মন উজাগৰি নিশাৰ তোমাৰে আগমন জোনাকী আকাশত তোমালৈ